আসসালামু আলাইকুম। আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে একটা এনএফটির অফার নিয়ে এলাম। তো অফারটা কেউ মিস করবেন না। এখান থেকে আমাদেরকে সর্বোচ্চ 20 থেকে 30 সেন্ট এখান থেকে বিএনবি স্মার্ট চেইন ফি কাটবে আমাদের ওয়ালেট থেকে। ওকে, তো এ টু জেড দেখাবো। তো আপনাদের যদি সামর্থ্য থাকে তাহলে এনএফটিটা ক্লেম করে রাখতে পারেন, কারণ বর্তমানে কিন্তু এনএফটি থেকে ভালো একটা প্রফিট পাওয়া পসিবল। ওকে, যদিও ফ্রি এনএফটি থেকে তেমন একটা পাওয়া যায় না, তারপরেও যেহেতু 20 সেন্ট ফি আমরা এটা চাইলে ক্লেম করে রাখতে পারি। তো প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখন আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে টেলিগ্রামটা অলওয়েজ ফলো করবেন। এখানে কিন্তু প্রতিদিনই সকল ধরনের এয়ারড্রপ এবং এয়ারড্রপের উইথড্র আপডেট এখানে দেওয়া হয়। ওকে, তো আপনি যদি এয়ারড্রপগুলোতে জয়েন করে থাকেন এখানে আসবেন, এসে উইনার লিস্ট দেওয়া আছে, এ দেখেন এইটার উইনার লিস্ট দেওয়া আছে, এগুলো চেক করলে দেখবেন যে আপনি পেমেন্টগুলো রিসিভ করছেন অলরেডি। ওকে, তো আপনি যদি এয়ারড্রপগুলোতে এখনও জয়েন না করে থাকেন প্রত্যেকটি এয়ারড্রপে জয়েন করবেন, কারণ এয়ারড্রপে তো আমাদেরকে মানে টাকা পয়সা দিয়ে জয়েন করতে হয় না, করতে হয় ফ্রি। তো সেক্ষেত্রে আমরা কোনো এয়ারড্রপ মিস করবো না। তো যাই হোক, এখন আমরা মেন টপিকটায় যাই। তো এই পোস্টটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো। ওকে, তো এখান থেকে সেই যে লিঙ্কটা এটা আপনি কপি করে নেবেন চেপে ধরে, তারপরে আপনার ট্রাস্ট ওয়ালেটে যাবেন। ওকে, তো ট্রাই করবেন একটা ওয়ালেটে মানে এটা ইউজ করার জন্য, এনএফটিটা আপনি নেওয়ার জন্য। তো আমি এটা একটা ওয়ালেট মানে বাছাই করে নিই। আপনার যদি মেন ওয়ালেটে বিএনবি থাকে সেক্ষেত্রে কিছু পরিমাণ আপনার মানে সেকেন্ড ওয়ালেটে সেন্ড করে নেবেন, যে ওয়ালেট দিয়ে আপনি এটা ক্লেম করবেন। তো আমি এটা সেকেন্ড ওয়ালেট দিয়েই ক্লেম করব। ওকে, তো এখানে দেখালাম যে $1 মতো, তো এখনও শো করে নাই বিএনবিটা। হ্যাঁ, এই দেখেন $1 মতো বিএনবি আমি আমার এই ওয়ালেটে নিয়েছি। এখন আমি ড্যাপস অপশনে ক্লিক করব, করার পর এখানে আপনি ওই যে আপনি যেটা কপি করলেন এটা এখানে পেস্ট করে কিবোর্ডের ডান অপশনে ক্লিক করবেন। এখানে যদি ইথিরিয়াম থাকে সেক্ষেত্রে আপনি এটা ইথিরিয়ামের উপর ক্লিক করে স্মার্ট চেইন করে দিবেন। ওকে, তো দেওয়ার পরে এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। ওকে, তো এখন আমি ক্লেম করি না, আপনাদের সামনে লাইভে ক্লেম করব। তো এখানে কি বলতেছে, এখানে একটা কানেক্টের অপশন দেখা যাচ্ছে। তোমরা দেখি কানেক্টে ক্লিক করে এখানে কি বলতেছে। তো এখান থেকে ট্রাস্ট ওয়ালেটটা কানেক্ট করে দিবেন। ওকে, দিলে এখানে আপনার অ্যাড্রেসটা শো করবে। তো এখন যদি নিচের দিকে আসেন, তো আমরা এখান থেকে ক্লেম অপশনটা খুঁজি। তো এই দেখেন, আপনি যদি ভিডিওটা 5 দিনের ভিতরে দেখেন তাহলে কিন্তু এখান থেকে ক্লেমটা আপনি করতে পারবেন। তো এখানে এয়ারড্রপ অপশনে আমরা ক্লিক করি, তো দেখি এখানে কোনো এনএফটি আমরা পাই নাকি। তো সম্ভবত এই যে এই এনএফটিটা আমরা এখান থেকে ক্লেম করতে পারবো। ওকে, তো আপনি যদি ভিডিওটা 5 দিনের ভিতরে দেখেন তাহলে আপনি এখান থেকে এনএফটিটা ক্লেম করতে পারবেন। তো এবার এখানে আমাদের ফিটা শো করবে। তো হাই রে হাই, ফিটা কিন্তু কিছুক্ষণ আগে কম ছিল, বাট এখন কিন্তু অনেক বেশি ফিটা। ওকে, তো দেখে এখান থেকে আমরা কিছু কমাতে পারি কিনা এটা। তো না, এখানে আসলে কমানোই আছে দেখতেছি। তো যাই হোক, প্রায় 73 সেন্ট। তো আপনারা দেখবেন কম কাটে কিনা, এখানে সম্ভবত 20 থেকে 30 সেন্ট কাটছিল। ওকে, তো এটা নিজ দায়িত্বে ক্লেম করবেন, এটা যে ফিজ দিবেন পরবর্তীতে এটার দাম হবে না বা আমারে ধরবেন এমন কিছু না ভাই। তো এইটুকু রিস্ক নেওয়াই লাগে যদি এয়ারড্রপে কাজ করা লাগে। ওকে, তো এই দেখেন মিনিট এয়ারড্রপ, তো এটা আমার ক্লেম হয়ে গেছে। ওকে, হ্যাঁ দেখেন ক্লেমেড, অ্যান্ড এটা আপনার রেফারেল লিঙ্ক পাবেন সম্ভবত এখানে, এই যে এটা কপি করে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড এই এনএফটিটা কীভাবে সেল দিবেন এর পরবর্তী আপডেট পাওয়ার জন্য প্রত্যেকে টেলিগ্রামটা ফলো করবেন। ওকে, টেলিগ্রাম হচ্ছে মানে এয়ারড্রপের মূল উৎস, যেটা ফলো না করলে আপনি কিন্তু এয়ারড্রপ থেকে পেমেন্টটা নিতে পারবেন না। তো এখন এনএফটিটা সম্ভবত এখানে শো করবে, এই যে 3 নম্বর অপশনটাই। তো ইনস্ট্যান্টলি এটা নাও আসতে পারে। ওকে, তো এটা ক্লেম হয়ে গেছে, এখানে আপনি দেখতে পারবেন কিছুক্ষণ পরে এটা শো করবে। ওকে, তো এটা কখন সেল দিবেন এ টু জেড আপডেট পেতে প্রত্যেকে টেলিগ্রামটা ফলো করবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।